আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকে আমরা একটি 24 ইঞ্চি এলইডি টিভির সমস্যা দেখব। সমস্যাটা কি এবং সমাধান কিভাবে করা যায়। যারা বেসিক বোঝেন না তারা ফলো করতে পারেন আমার চ্যানেল। তো চলুন বন্ধুরা, দেখে নিই টিভির সমস্যাটা কি এবং সমাধান কিভাবে করা যায়। ফ্রেন্ডস, সমস্যাটি আমরা দেখে নেব যে আমাদের সমস্যাটি কি সমস্যা। সেটটি অন করলাম। ফ্রেন্ডস, অন করার এই রকম সিমটম এরকম হচ্ছে এবং কিছুক্ষণ এরকম ভাবে চলার পরে প্যানেলটি ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। তো এই যে বন্ধুরা, প্যানেলটি ব্ল্যাঙ্ক হয়ে গেছে। আমাদের টিভি রানিং আছে, যেহেতু সাউন্ড শোনা যাচ্ছে, আমাদের টিভিটি রানিং আছে, ছবিটি হারিয়ে গেছে। তো আবার অফ করে যদি আমরা অন করি, সমস্যাটা যদি আর একবার দেখি। তো অন করলাম। সরি বন্ধুরা, অন করে নিয়েছি। ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের সমস্যা এবং কিছুক্ষণ পরে প্যানেলটি ব্ল্যাঙ্ক হয়ে যায়। অ্যাবনর্মাল ছবি। প্যানেলটি ব্ল্যাঙ্ক হয়ে গেছে। আমাদের টিভি রানিং আছে, প্যানেলটি ব্ল্যাঙ্ক। তো আমরা সেটটি খুলে নেব। এখন পর্যন্ত খুলি নাই, সেটটি এখন পর্যন্ত খুলি নাই। তো আমরা সেটটি খুলে নেব এবং দেখব সমস্যাটি কোথায়। তো ফ্রেন্ডস, আমি সেটটি খুলে নিয়েছি এবং কোনো কিছু টেস্টিং করার আগে আমার সমস্যাটি আমি ফাইন্ড আউট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আপনাদেরকে যদি দেখাই, দেখুন আমাদের স্কোপটি স্পার্কিং করে জ্বলে গেছে। তো আমরা এটি খুব সুন্দর করে ক্লিন করব এবং ক্লিন করার জন্য আমরা প্যানেলটি সম্পূর্ণ খুলে নেব। দেখব যে আমাদের স্পার্কের এরিয়াটা কত দূর পর্যন্ত গেছে। তো এই প্যানেলটি আমরা সম্পূর্ণরূপে খুলে নেব এবং এটি ভালো করে ক্লিন করব। দেখি আমাদের সমস্যাটি সমাধান হয় কিনা। তো ফ্রেন্ডস, আমি প্যানেলটি খুলে নিয়েছি এবং আমার প্যানেল রিপেয়ারিং টেবিলে নিয়ে আসছি। তো ফ্রেন্ডস, আমাদের সমস্যাটি এইখানে সোর্স স্কোপে স্পার্কিং করে পুড়ে গেছে এবং এই স্পার্কিংটি যদি আমরা কি পরিমাণ ক্ষত হয়েছে এটি যদি আমরা ভালোভাবে দেখার চেষ্টা করি, তাহলে যদি আমরা মাইক্রোস্কোপে দেখি, তাহলে দেখুন বন্ধুরা, আমাদের এরকম ভাবে স্পার্কিং করে পুড়ে গেছে। তো সম্পূর্ণটা যদি দেখাই বন্ধুরা, কি পরিমাণে ক্ষত হয়েছে। তো আমরা এই স্পার্কিং এর এই জায়গাটি আমরা ক্লিন করব। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের সমস্যাটি সমাধান হয় কিনা। তো ফ্রেন্ডস, আমি স্পার্কিং এর জায়গাটি ক্লিন করে নিয়েছি এবং আমরা মাইক্রোস্কোপে দেখব আমরা কয়টি লাইন ক্লিন করেছি এবং আমাদের প্যানেলের এখন কন্ডিশন দেখব। প্যানেলে এখন আমাদের এই কন্ডিশন। তো যে লাইনগুলো এখানে মিসিং হয়ে আছে, এই লাইনগুলো আমি এখানে এই কপটি চেঞ্জ করতে হবে, কিন্তু আমি এই কপ চেঞ্জ না করে আমি এটা রিপেয়ার করে দেখাবো। আমি এখন পর্যন্ত কোনো এখানে সল্ডারিং আয়রন ব্যবহার করিনি এবং এখানেও কোনো কিছু করি নাই। এই সেটটি আমি এই যেই ওয়্যারগুলো কানেকশন ডিসকানেক্ট হয়ে গেছে, এই কানেকশনগুলো আমি পুনরায় রিকানেকশন করব এবং দেখব যে আমাদের সমস্যাটি সমাধান হয় কিনা। তো বন্ধুরা, কাজটি যেহেতু সম্পূর্ণ দেখালে বড় হয়ে যায়, ভিডিওটি অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি ভিডিওটি স্কিপ করব এবং কাজটি রেডি করার পর আমি আপনাদের সাথে তা শেয়ার করব। তো ফ্রেন্ডস, আমি স্পার্কিং এর যে লাইনগুলো
এই লাইনগুলো পিসিবির সাথে বাইপাস করে নিয়েছি। দেখুন চিকন ওয়্যার আমি ব্যবহার করেছি। যদি আমি মাইক্রোস্কোপের মাধ্যমে দেখাই, আমি এখানে কিছু ওয়্যার জাম্পার করেছি। তো এই এখন আমরা দেখে নেব যে আমাদের প্যানেলের রেজাল্টটা কি, সমস্যাটি সমাধান হয়েছে কি না হয়নি। তো চলুন বন্ধুরা আমরা সেটটিকে অন করে নিই। তো এলভিডিএস কেবলটা কানেকশন করব, কানেকশন করেছি এবং দেখে নেব আমাদের সেটটা আমি অন করে নিলাম এবং দেখি আমাদের সমস্যাটি সমাধান হয়েছে কিনা। সরি ফ্রেন্ডস, আমি এই ভিডিও কেবলটি ফ্রেন্ডস আমাদের প্যানেলটি কমপ্লিট ওকে, কোনো রকমের গ্রাফিক্স সবকিছু ওকে আছে। আমাদের প্যানেলটি সম্পূর্ণ ওকে, কোনো রকমের কোনো সমস্যা নেই। এবং আমরা যদি আবারও লাইনটি দেখি, দেখুন বন্ধুরা আমাদের লাইনটি আমি বাইপাস করে নিয়েছি এবং আমাদের কাজটি সাকসেস হয়েছে। তো ফ্রেন্ডস, বেসিক জানা থাকলে সব কাজই সম্ভব, আর বেসিক জানা না থাকলে কোনো কাজই সম্ভব না। তো আমরা আগে বেসিক জানবো, তারপরে কাজগুলো করব। না জেনে না বুঝে কাজ করব না, আগে জানবো তারপরে কাজগুলো করব। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমার অনেকে ফোন করে জিজ্ঞেস করেন যে আমার অ্যাড্রেস কোথায়। তো আমার অ্যাড্রেসটি হলো আমি মোহাম্মদ ফারুক হোসেন, শুভ ইলেকট্রনিক্স, দেলোয়াবাড়ি বাজার, মান্দা, নওগাঁ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।